আসসালামু আলাইকুম, আমার নাম হলো হাতসারেং। আমি জামিল আঙ্কেলের ভিডিও দেখে আসছি আপনাদের এখানে। আর আহাত, তুমি এই পিসি দিয়ে কি কাজ করবে? কেন এই পিসি কিনতেছো? আমি বিসি দিয়ে গেমিং করবো, পাশাপাশি অনেক শিখবো। তুমি কিসে পড়াশোনা করো? কোন ক্লাসে? আমি ক্লাস 8-এ পড়ি। ক্লাস 8-এ পড়ো। আচ্ছা, কাকে নিয়ে আসছো পিসি নেওয়ার জন্য? আমি বিসি নিতে আমার বাবা মাকে নিয়ে বাবা এসেছি। মাকে নিয়ে আসছো? জি আচ্ছা, তাহলে পড়াশোনা করতে হবে সবার আগে। যেহেতু জি ক্লাস 8-এ পড়ো, পড়াশোনা আগে, তারপরে গেম খেলা, অন্য কাজ করা, ঠিক আছে? ঠিক আছে। আমার সাথে কমিটমেন্ট দিবা যে হ্যাঁ, আমি পড়াশোনা আগে করব, তারপরে অন্য কাজ করব, ঠিক আছে আহাত? ঠিক আছে। ঠিক আছে, থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, এবং খুব স্মার্ট একটা ইয়াং একটা ছেলেকে নিয়ে ভিডিওটা করছি। ও আমার ভিডিও অনেক দিন থেকে দেখে। ওর বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, শ্রীনগর। ওখান থেকে আসছে, বলেছে ওখান থেকে আসছে, অনেকদিন ভিডিও দেখে বাবা মাকে নিয়ে আসছে সাথে করে। আর দেখতে ছোট হলেও আসলে ও কিন্তু অনেক বড় ক্লাসই পড়ে, ক্লাস 8-এ পড়ে। আর সবচেয়ে যে ভালো দিকটা হচ্ছে যে ও টোটালি যে পিসিটা বিল করেছে, নিজে স্টাডি করেছে, অনেকের ভিডিও দেখে, সব ভিডিও দেখে নিজে মিলিয়েছে কোন কোন প্রোডাক্ট ওর জন্য ভালো হবে, এবং দামটাও স্টাডি করেছে। তাকে যেন ঠকাতে না পারি, সব কিছু যাচাই বাছাই করে ফাইনালি এইখানে আসছে আমাদের ইউনিভার্স টেকনোলজিতে পিসি বিল করার জন্য। আজকে অনেক থ্যাঙ্কস, অনেক দূর থেকে আসছে বাবা মাকে নিয়ে। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছি যে আমার 3টা গঞ্জে কাস্টমার অনেক বেশি, বাট ওই কথাটা মনে উইথড্র করে ফেলতে হবে। আজকে আরেকটা গঞ্জ অ্যাড হবে, মুন্সিগঞ্জ, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, সাথে মুন্সিগঞ্জ। এই গঞ্জটা অ্যাড হবে কারণ মুন্সিগঞ্জে আমার অনেক কাস্টমার। আর আজকে মুন্সিগঞ্জ থেকে 2টা ভাই আসছে, আহাদ আসছে, পাশাপাশি আরেকজন ভাই আসছেন, উনিও মুন্সিগঞ্জের। আর এই 2 মুন্সিগঞ্জের ভাইকে 2টা পিসি বিল করে দিয়েছি আমরা। আহাদকে নিয়ে ভিডিওটা করছি। টোটাল অফার আজকে এই পিসিটা আমরা রেডি করেছি আহাদের জন্য 29,600 টাকা দিয়ে। আর যেহেতু সবার মতো ও পছন্দ করেছে AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা 39,600 টাকা দিয়ে। AMD Ryzen 5 5600G এই প্রসেসরে আজকে পিসিটা বিল করেছি। আপনারা জানেন যারা 40,000 টাকার মধ্যে মোটামুটি 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ একটা ফুল পিসি বিল করতে দেন সব কম্পোনেন্ট দিয়ে, 5600G বেস্ট একটা পছন্দ হয়। আর যেহেতু ও গেমিং করবে, পাশাপাশি অন্য কাজগুলো শিখবে, ছোট মানুষ আস্তে আস্তে কাজ শিখবে, আমার সাথে কমিটমেন্ট করেছে যে কাজও করবে, গেম খেলবে। আর AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা এই পিসি বিলটা আজকে আমরা রেখেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। আসলে আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে এই মাদারবোর্ডটা এখন জাতীয় মাদারবোর্ড হয়ে গিয়েছে, কারণ MSI B450 Pro Max এই মাদারবোর্ডটার প্রাইসটা 7,700 থেকে 800 টাকার মধ্যে পাওয়া যায়। এটা খুবই ভাগ্যের একটা বিষয়, কারণ এই ধরনের ফেসিলিটি সহ মাদারবোর্ড অন্য ব্র্যান্ডের দাম অলমোস্ট 8,800 9,000 টাকার কাছাকাছি, বাট এই মাদারবোর্ডের দাম 8,000 টাকার নিচে। আর 5600Gর সাথে এই মাদারবোর্ডটা খুব ভালো যায়, খুব ভালো পেয়ার হয়। আর সব কিছু চিন্তা করে আমরা এই মাদারবোর্ডটা এই পিসি বিলটা পছন্দ করেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে, গ্লোবাল ভার্সন অরিজিনাল একটা মাদারবোর্ড হবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। ও পরবর্তীতে আরেকটা র্যাম বাড়িয়ে নিবে, বাট বাজারের জন্য আজকে 2টা র্যাম নেয় না। কিংসম্যানে 8GB 3200 মেগাহার্টসের DDR4 একটা গেমিং র্যাম এই পিসি বিলে রেখেছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাবে, প্রাইসটা অনেক ভালো, মাত্র 2250 টাকা। লাইফটাইম ওয়ারেন্টি, অরিজিনাল র্যাম, সব কিছু মিলে আজকে এই র্যাম দিয়ে আমরা পিসিটা রেডি করেছি। খুব চমৎকার একটা NVMe দিয়েছে। যারা অফিসিয়াল 5 বছর একটা ওয়ারেন্টি সহ একটা NVMe চান, টিমের MP33 ওয়ান অফ দ্য বেস্ট পছন্দ হবে। টিমের MP33 256GB NVMe দিয়ে আজকে পুরো পিসি রেডি করেছি। 5 বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো স্পিড পাবেন, পারফরমেন্স অনেক ভালো, আফটার সেল সাপোর্ট অনেক ভালো। টিমের MP33 256GB NVMe আজকে পিসি বিলে রেখেছি। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, রিয়াল 300 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে আমরা এই পিসি রেডি করেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে, ভেলোটপের রিয়াল 300 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হবে, এবং 1850 থেকে 1900 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এই মানের অন্য ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইয়ের দাম 2200 থেকে 2300 টাকা, বাট এটার প্রাইসটাই কম, পারফরমেন্সও ভালো, ওয়ারেন্টি সাপোর্টও ভালো হবে। বন্ধুরা, খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়ে আজকে হাতকে আমরা এই পিসিটা বিল করে দিয়েছি। ইদানিং এই কম্পিউটার কেসটা খুবই জনপ্রিয় একটা কম্পিউটার কেস হয়ে উঠছে। এটা পিসি পাওয়ার ব্র্যান্ডের, পিসি পাওয়ারের PG200 ম্যাশ ব্ল্যাক এই মডেলের মিডটা একটা ব্ল্যাক কম্পিউটার কেস দিয়ে আজকে পুরো পিসিটা আমি রেডি করেছি। সামনে সুন্দর ম্যাশ, সাইডের টেম্পার গ্লাস, সামনে এবং পিছনে বলে 4টা RGB কালার চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। আরেকটা সুবিধা হচ্ছে এই কালার চেঞ্জিংয়ের পাশাপাশি কেস ফ্যানের লাইটগুলো অন অফ করে রাখার একটা সুবিধা আছে। এই ধরনের সুবিধাযুক্ত কম্পিউটার কেস অনেকেই চান। আর আজকে আমরা এই কম্পিউটার কেসটা দিয়ে পিসি রেডি করেছি। দামটাও কিন্তু নাগালের মধ্যে, 3300 টাকার মধ্যে আপনারা এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি। এই মনিটরটা এখন জাতীয় মনিটর হয়ে গেছে, কারণ এত পরিমাণে পিসি ইউজাররা এই মনিটর দিয়ে নেয় যে আসলে আনবিলিভেবল একটা বিষয়। ভেলোটপের T22BF এই মডেলের VA প্যানেলের 75 হার্টজের বর্ডারলেস একটা মনিটর এই পিসি বিলে রেখেছি।
3 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল মনিটর হবে 8,000 টাকার আশেপাশে, যেহেতু প্রাইসটা পাওয়া যায়। খুব জনপ্রিয় একটা মনিটর, বর্ডারলেস, সব কিছু মিলে আজকে বেলোটপের এই মনিটরটা পিসিবিলে রেখেছি। আইএমএসের AM300 কিবোর্ড মাউস একটা গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং ভালো একটা কম্বো সেট হবে। খুব সুন্দর একটা ইউএসবি স্পিকার দিয়েছি, কিসনলির X11 RGB একটা স্পিকার হবে। বাজেটটাও নাগালের মধ্যে, 750 টাকার মধ্যে আপনারা স্পিকারটা পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমি আমার 2024 সাল থেকে কমিটমেন্ট করেছিলাম যে সবাইকে চেষ্টা করব গিফট দিতে। ও কেউ নিরাশ করে না, এটা গিফট দিয়েছি। 500 টাকা মূল্যের টেন্ডার ওয়াইফাই রিসিভারটা আমি গিফট দিয়েছি। আশা করি ও খুশি হবে, ওর ফ্যামিলিও খুশি হবে। এবং সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। গিফট দিয়েছে বলে যে ওয়ারেন্টি দিব না এরকম না, গিফটের সাথে ওয়ারেন্টিও পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, 29,600 টাকা দিয়ে আহাতকে আমরা এই পিসি রেডি করে দিয়েছি। ও মুন্সিগঞ্জ থেকে আসছে। আমি বলেছি 4টা গঞ্জের প্রচুর কাস্টমার, যে কোনো একজন আসবেন, আবারও আপনাদেরকে নিয়ে এরকম ভিডিও হবে, ব্লগ হবে ইনশাল্লাহ। বাট অন্যরা মন খারাপ করবেন না, যেই প্রান্ত থেকে আসেন, যদি সময় সুযোগ থাকে আপনাদেরকে নিয়েও ভিডিও করবো ইনশাল্লাহ। বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ইউনিভার্স টেকনোলজি 2.0 এই 2টা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিবেন। নতুন নতুন নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, অনেক ইনফরমেশন ওখান থেকে পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।